এসিতে শব্দ হয় যে কয়টা কারণে, তার মধ্যে একটি কারণ হলো যে এসিতে যদি ডাস্ট বেশি পরিমাণে ডাস্ট জমে যায় সেক্ষেত্রে এসি শব্দ হয়। একটা শব্দ হয় যে বাতাসের যে সার্কুলেশন, এয়ার সার্কুলেশন যদি সঠিকভাবে না হয় সেক্ষেত্রে একটা শ করে শব্দ হয়। আবার কখনো কখনো দেখা যায় যে পিপিলিকা, তেলাপোকা এই ধরনের ছোট ছোট কীট পতঙ্গ যখন ভেতরে গিয়ে বাসা বাঁধলে তখন হলো গিয়ে ভিতরে ময়লা জমে এক ধরনের শব্দ তৈরি হয়। এসির ক্ষেত্রে তাই হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে ময়লা, পিপিলিকার বাসা, মৃত এখানে দেখা যাচ্ছে যে মৃত পিপিলিকা অনেকগুলো। তো এই পিপিলিকা, তেলাপোকা, কখনো কখনো দেখা যায় যে টিকটিকি, ছোট আকৃতির সাপ, এইগুলো এই ফ্যানের ভেতরে যখন প্রবেশ করে তখন ফ্যানের মধ্য থেকে এক ধরনের খটখট খটখট করে আওয়াজ হয়। বিভিন্ন কারণেই শব্দ হয়, কিন্তু এসিটার শব্দ হওয়ার কারণ হচ্ছে পিপিলিকার বাসার জন্য। তো এই জাতীয় সমস্যা যদি কখনো আমরা পাই তখন ইনডোর এরকমভাবে খুলে সম্পূর্ণরূপে সার্ভিসিং করব এবং হাই স্পিড ওয়াটার পাম্প অবশ্যই ব্যবহার করব। আর যদি সম্ভব হয় ইনডোর নামিয়ে যদি স্পিন করি সেটা সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ সবাই।